الذي وسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بحمد الله مثل حمد شکر ہے آ مرۃ اللہ
خلق میں شکل نبی ہا جت روا بے شک ہے آ خلق میں شکل نبی ہا جت روا بے شک ہے مشکل کشا مشکل کشا بے شک ہے آ صورت مشکل کشا مشکل کشا بے شک ہے چشمے حضرت خیر الورا بے شک ہے نور تل رتل جنا بے مرتضی بے شک ہے رتل شک ہے قرت العین زنا بے مرتضی بے شک ہے یہ حاشے تذکرہ ہے غوث اعظم کی ولادت کاظمی کو عرش اعظم آب شرط یوں سناتا ہے بڑھایا اے زمین تجھ کو فلک پر حق نے رتبے میں کہ اب تجھ پر قدم محبوب شبحانی کیا آتا ہے جلوہ افغان نور ربانی ہے محبوب شبحانی ہے عرش شیطا عرش نورانی ہے محفل محبوب شبحانی ہے جس کا بغداد مولا ہے وطن یا وہ شیطل پر کی مہمانی ہے غوث اعظم غوث اعظم ہر گھڑی یہ کلام نشیو جانی ہے تیری ہے مد ہے خانے غوث پاک اس پہ لطف خاش ربانی ہے نکلا یہ نور نور رسالت مایا سے جیسے کہ کوئی اکرن کالے گلاب سے کرنا ہو کہ یہ رش ملے ہیں زناب کو حسنین سے علی سر سال
जगत माया से حضرت حسین شہید کربلا تک اس لیے آپ کو حسینی حسینی کہتے ہیں شاہ شرف راج کے گوش و شب لینا رسل شیاد چشہ ہونا شب ناسوی پیدر تابا حسن سل جان بے مادر دوے دریا یہ حسین اس طرح ہے کہ جب حضرت بلاتبت سلطن تخت میں بھی پیدرونہ قبروں سے بدر مدر محترمان پہ تو جناب کبریہ نے وفرت مسرت بلاتبت اپنی محبوب کے ہزاروں اولیاء اللہ کو کس نے کس رحمی مدر میں لیا کہ یہ لوگ بھی محبوب کی ولادت کے قریب پیدا ہو کر اپنے معصوم کا مرثد ہوں اور صرف شیبے سے فیض عطم حاصل کریں اور بجکتب سے منقول ہے کہ جب حضرت ام الخیر فاطمہ شنی نور محبوب کے سمن سے حاملہ ہوئی تو با اللہ میں رویا دکھا کہ آفتاب عالم تب میری آگوں سے عرصہ ہم دوست میں رونق افروز ہے الغرض اسی طرح جب تک محتب برج خوبی آفتاب اس سے پہلے محبوب رونق افروز بطن مدر اطح رہے کرامات و خر کے عدد روز باروز آئے میں بہت تک ظاہر ہوتے رہے یہاں تک کہ 9 مہینے میں تو تہم صرف گزرے اور سب ولادت و شہد تعیم بہت سے عظیم کی ولادت کا ذکر اے مرید آپ کو تو تعظیم کو سبستان جہاں کو رج روشن کر دیا اور اپنے اندام گلخف کی نکھت سے خیرستان زمین و زموں کو رس کی گلستان بنا دیا یعنی زنب محبوبیت ماب مہر شکر عصمت بختیاری قبر انور برج شہریاری وارث رسول اللہ فرزند حبیب اللہ سویس نئے مرتضی نور ہدای فاطمۃ الزہرا حضرت محبوب سبحانی قطب ربانی معصوق یزدانی سیدنا مولانا ابو محمد محمود الدین شیخ عبدالقادر جیلانی حسینی حسین علیہ الصلوۃ والسلام غیربی پشت حضرت حسنین امامین مکرمین علیہ الصلوۃ والسلام سے بسط حضرت خیر و برکت کے پیدا ہوئے تمام جن و ملاکور و بشر و زمر رسلوں میں دیکھ کر حضرت جان و دل شترپ تو شدا ہوئے اور وقت بلادت جبان مبارک شی مریدی لا تخف اللہ رب زری تھا گویا محبوب سبحانی سے عصب قدریہ پر یہ مستطاری تھا کہ بلدہ ہے پکا لے نا شکار
Ya Rasul Salam
نبیوں کا ہے مولا دوزہاں کا تو ہے آقا مختصر بس ہے کہنا بعد حق ہے تیرا رتبہ یا نبی سلام علیکم یا رسول سلام علیکم یا نبی سلام علیکم سلام علیکم الابتر سے ہے ابتر المدد یا اکبر سینہ زخمی دل ہے مضطر یک نظر بحر پیمبر یا نبی سلام علیکا یا رسول سلام علیکا یا نبی سلام علیکا لا اله الا الله محمد رسول الله يا شارك الله السلام عليكم এখন আপনাদের সামনে কুরআন শরীফ এবং হাদিস শরীফের আলোকে সংক্ষিপ্তকারে তাকবীর পড়ছেন আপনার আমার পরম আরাধ্য পরম সত্যি হোক পীর মুর্শিদ আকা মাওলানা হযরত রাসূলের খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পাকের প্রত্যক্ষ কৃষ্ণম বংশধর বাগনান খানা খাজুরটি গ্রামে অবস্থিত খানকায়ে কাদরিয়ায় হুসাইনিয়া আধ্যাত্মিক পথ প্রদর্শক আমার পরম সত্য হুজুর পাক হযরত সাইয়্যেদনা মাওলানা সাইয়্যেদ সা আতিফ আলী আল কাদেরী আল হাসাইন আল হুসাইনি বিন মাদরি মাদ্রাসাল্লাহুল আলী আপনারা মনোযোগ সহকারে শুনুন
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه وذرياته وأهل بيته وإكرته وشهداء كربلاء أجمعين خصوصا على سيدنا الغوث الأعظم الأمين المقيم برحمتك يا أرحم الراحمين একবার দরুদ শরীফ পড়ুন আল্লাহু হাজিরিনে মজলিস মুহিব্বানে রাসূল ও আলে রাসূল আশিকে আহলে বাইত আজ এই কেলুয়াড়া গ্রামে আলমগীর মিয়ার বাড়িতে ওনার আব্বার মৃত্যুবার্ষিকী উদ্দেশ্যে পবিত্র মেহফিল পাকের আয়োজন করা হয়েছে। মরহুম পরিরুদ্দিন খান, আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করেন, ওনার মাগফিরাতের জন্য রসুল ও আলে রসুলের ওসিলা দিয়ে আমাদের আন্তরিক দোয়া থাকবে যাতে করে আল্লাহ পাক ওনাকে শাফায়াত করেন। হাজিরিনে মজলিস, জিক্রে শাহাদত পাক বা আল্লাহর ওলির উরসে মুবারক বা মিলাদুন নবী বা কোনো সাধারণ মানুষের মৃত্যুবার্ষিকী হোক, যে অনুষ্ঠানই হোক না কেন, যেখানে যেখানে মেহফিল হয়, যেখানে যেখানে রসুল ও আলে রসুলের জিকির হয়, সেই জায়গা আল্লাহ ফরিশতা নাজিল করে দেন সওয়াব ও বরকত হাসিল করার। আল্লাহর বান্দা যেন ফয়েজ ও বরকত হাসিল করতে পারে, যেখানে রসুল ও আলে রসুলের জিকির হয় আল্লাহর বান্দা যেন ফয়েজ ও বরকত হাসিল করতে পারে, আল্লাহ ফরিশতা নাজিল করে দেন। তো হাজিরিনে মজলিস, আল্লাহর ওলির জিকির যেখানে হয়, আল্লাহর রসুলের জিকির যেখানে হয় এবং আল্লাহর রসুলের আলে রসুলের জিকির যেখানে হয়, সেই জায়গা আর সাধারণ থাকে না, সেই জায়গা অত্যন্ত পবিত্র জায়গায় পরিণত হয়ে যায়। তার কারণ পবিত্র কোরআনে মজিদের আয়াত আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আহলেল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আমি রসুল ও আলে রসুলকে দুনিয়ার সমস্ত রকম অপবিত্রতা থেকে দূরে রেখেছি এবং দুনিয়ার সমস্ত অপবিত্রতাকে রসুল ও আলে রসুল থেকে দূরে রেখেছি। তো যদি অপবিত্রতা আহলে বাইতের সান্নিধ্যে না আসতে পারে, যদি আহলে বাইত অপবিত্রতা থেকে দূরে থাকেন, যদি তাই হয়ে থাকে, তাহলে যেখানে আহলে বাইতের জিকির হয় সেই জায়গাও অপবিত্র হতে পারে না, সেই জায়গাও হলো পবিত্র। তো হাজিরিনে মজলিস, আল্লাহর ওলির জিকির হচ্ছে মুক্তাসার আল্লাহর ওলির হুজুর গাউসুল আজম দস্তগীর আলা জদ্দিহি নবিয়ানা আলাইহি সালাতু ওয়াসসালামের একটা কারামত পাক বয়ান করে বক্তব্য শেষ করব, তারপরে মধুমিয়া আছেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। হুজুর গাউসুল আজম দস্তগীর আলা জদ্দিহি নবিয়ানা আলাইহি সালাতু ওয়াসসালাম, হুজুর গাউসুল আজমের অসংখ্য কারামত পাক, এই মুক্তাসার কিছুক্ষণ বক্তব্যের মধ্যে বলা সম্ভব নয়, তবু একটা কারামত পাক বলি। একবার হুজুর গাউসুল আজম রাস্তা দিয়ে যাচ্ছেন, তো উনি দেখলেন দূরে অনেক দূরে দুটো ব্যক্তি নিজেদের মধ্যে ঝগড়া করছে, তর্ক বিতর্ক করছে। তো উনাকে দেখে তারা ওনারা সেই দুটো ব্যক্তি ওনার কাছে এলো, এসে বলছে যে হুজুর আপনি আমাদের সমস্যার সমাধান করে দিন। উনি বললেন তোমাদের সমস্যাটা কি? তখন তারা বলল আমাদের সমস্যা হচ্ছে, আমি হলাম, এক ব্যক্তি বলছে আমি হলাম মুসলমান,
আরেক ব্যক্তি সে ছিল, সে বলছে আমি হলাম ঈসাই। সে বলছে যে আমার নবী বড়, অর্থাৎ সে বলছে হযরত ঈসা আলাইহিসসালাম বড়। আর যে মুসলমান আছে সে বলছে আমার নবী বড়, অর্থাৎ হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বড়। তো হুজুর গাউসুল আজমের কাছে যখন এই অভিযোগটা এসে পৌঁছালো যে আমরা দুজনে লড়াই করছি, হুজুর আপনি বলে দিন যে এই ব্যক্তির নবী ঈসা আলাইহিসসালাম বড় না, মুসলমান ব্যক্তি বলছে আমার নবী হুজুর সরকারে দু আলম রাসূলুল্লাহ বড়, এর বিচার আপনি করে দিন। তো তখন ওই দুটো ব্যক্তির মধ্যে যে ঈসাই ছিল তাকে হুজুর রাসূল আজম বললেন যে ভাই তুমি তোমার নবীকে কোন অ্যাঙ্গেল থেকে বড় বলছো? তো তখন ঈসাই ব্যক্তি বলল যে আমি আমার নবীকে এই জন্যে বলছি বড়, আমার নবী মুর্দাকে জিন্দা করতে পারতেন, যার জন্য আমি আমার নবীকে বড় বলছি। এই উত্তর কে দিল? ঈসাই ব্যক্তি। তখন হুজুর রাসূল আজম জিজ্ঞাসা করলেন যে তোমার নবী উনি কি বলে মুর্দা জিন্দা করতেন? ওই ঈসাই ব্যক্তি উত্তর দিল উনি বলতেন কুম বিইজমিল্লাহ, অর্থাৎ আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। এই কথা বলার পর সমস্ত মুর্দা উঠে উনাকে তাজিম করত। তো হুজুর গাউসুল আজম বললেন বেশ খুব ভালো জিনিস, তোমরা আমার সঙ্গে চলো বলে উনি দুটো ব্যক্তিকে সঙ্গে নিয়ে একটা কবরস্থানের ধারে গেলেন। একটা কবরস্থানের পাশে গিয়ে বললেন ওই ঈসাই ব্যক্তিকে যে শোনো, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিই। ঈসাই ব্যক্তি বলল হুজুর আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন? তো তখন হুজুর রাসূল আজম বললেন যে তুমি বলছো যে তোমার নবী বড়, এই মুসলমান ব্যক্তি বলছে যে ইনার নবী বড়, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিই। আমি আল্লাহর নবী নই, আমি আল্লাহর ওয়ালি, তোমার নবী। অর্থাৎ হুজুর রাসূল আজম সেই ব্যক্তির দিকে পয়েন্ট আউট করে বললেন, ঈসাই ব্যক্তিকে বললেন তোমার নবী হযরত ঈসা আলাইহিসসালাম উনি তোমার কথা মতো উনি বলতেন কবরস্থানে যে কুম বিইজমিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সমস্ত মুর্দারা আল্লাহর হুকুমে উঠে দাঁড়াতো। আর হুজুর গাউসুল আজম বলছেন যে আমি আল্লাহর নবী নয়, আমি আল্লাহর ওয়ালি, আমি বলছি যে শুধু কুম বিইজনি, আমার হুকুমে উঠে দাঁড়াও। আর বলার সঙ্গে সঙ্গে কবরস্থানের সমস্ত মুর্দারা উঠে হুজুর গাউসে পাকের উনার কদম মোবারকে উনার সেজদাতে ঝুঁকে গেল। সুবহানাল্লাহ। এই কারামত পাক দেখে ওই ঈসাই ব্যক্তি ভাবল যে কুম বিইজমিল্লাহ, অর্থাৎ আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, এই কথা আমার নবী হযরত ঈসা আলাইহিসসালাম বলতেন। আর হুজুর গাউসুল আজম আল্লাহর নবী নন, উনি তো আল্লাহর ওয়ালি। তো আল্লাহর ওয়ালি যদি এই কথা বলেন যে আমার হুকুমে উঠে দাঁড়াও, তো আগর আল্লাহ কা ওয়ালি এসা হ্যায় তো আল্লাহ কা নবী কেসা হোগা? অটোমেটিক্যালি সে বুঝে গেল যে আল্লাহর ওয়ালির যদি এত ক্ষমতা হয় তো আল্লাহর নবীর কত ক্ষমতা হবে। তো তখন সে সেই ব্যক্তিকে গিয়ে বলল যে না ভাই, তোমার নবী হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্যান্য নবীর থেকে আশরাফুল আম্বিয়া, শ্রেষ্ঠতম আম্বিয়া, এবং উনি হলেন সমস্ত আম্বিয়ার সর্দার। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পয়গম্বর, প্রত্যেকটা নবীকে সম্মান করতে হবে, আকীদা রাখতে হবে, ঈমান আনতে হবে, কিন্তু সব থেকে শ্রেষ্ঠতম নবী হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আশরাফুল আম্বিয়া ভাবতে হবে, অর্থাৎ শ্রেষ্ঠতম আম্বিয়া ভাবতে হবে। তো হাজিরিনে মজলিস, আল্লাহর ওয়ালির যদি এই মর্তবা হয়, আল্লাহর নবীর কত মর্তবা হবে? যার জন্য কোরআনে মজিদে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ওয়ালি সম্বন্ধে বলছেন যে আলা ইন্না ওয়ালিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন যে যাকে আমি নিজের ওয়ালি বলে দিই তার দুনিয়াতেও কোনো ভয় নেই এবং আখেরাতেও কোনো ভয় নেই। আর হুজুর গাউসুল আজম দস্তগীর তো শুধু ওয়ালি নন, উনি তো হলেন সরদারে আউলিয়া, অর্থাৎ সমস্ত আউলিয়াগণের সরদার। আবার কিরকম সরদার? বলা হচ্ছে আউলিয়া গর্দন কো আপনি ঝুঁকাতে হ্যায় ওয়াহাঁ আর পাঁও রাখতে হ্যায় জাহাঁ হযরতে গাউসো সকল হ্যায়। অর্থাৎ হুজুর গাউসুল আজমের পরবর্তীকাল থেকে যত আল্লাহর ওয়ালি এসেছেন সমস্ত আউলিয়া আল্লাহ
গরগানে হুজুর রসে পাকের পবিত্র কদম মোবারক আছে বলুন সুবহানাল্লাহ। তো কোরআন মোতাবেক যদি আল্লাহর ওলির কোনো ভয় নেই, তো আমরা যদি হুজুর গাউসুল আজম আল্লাহর ওলির সরদারের গোলামিতে দাখিল হয়েছি আর কোরআন মোতাবেক যদি আল্লাহর ওলির কোনো ভয় নেই, তো আমাদের আকীদা ঈমান রাখা দরকার। যেমন আল্লাহর ওলিরও ভয় নেই, তেমন হুজুর গাউসুল আজমের মুরিদও মতে কাদেরও কোনো ভয় নেই। সৈয়দনা সৈয়দ আতিফ আলী আল কাদেরী জিন্দাবাদ, পাটনা খাজুট্টি খানকা শরীফ জিন্দাবাদ। তো হাজিরিনে মজলিস, আজ এই মরহুম পনিরুদ্দিন মিয়ার মৃত্যুবার্ষিকীর উদ্দেশ্যে যে পবিত্র মেহফিল ফাঁকের আয়োজন করা হয়েছে, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। ওনার মাগফিরাতের জন্য প্রত্যেককে আন্তরিকভাবে দোয়া চাওয়া দরকার। আল্লাহ পাক যেন ওনাকে শাফায়াত করেন। এবং মরহুম কথা সমস্ত ক্যাটাগরির মানুষের জন্য আবার প্রযোজ্য হয় না। বলা হচ্ছে মরহুম মানে যার মাগফিরাত হয়, মরহুম মানে যাকে আল্লাহ জান্নাতবাসী করেন, মরহুম মানে যার শাফায়াতের জন্য দোয়া চাওয়া হয় তাকে মরহুম বলা হয়। সব ব্যক্তির জন্য আবার মরহুম কথা ব্যবহার হয় না। আল্লাহু ওয়া মাতা হুব্বে আলে মুহাম্মদ মাতা মরহুমা, মরহুম তার জন্য ব্যবহার হয় যে রসুল আলে রসুলের মহব্বত অন্তরে রেখে দুনিয়া থেকে যায়। তো মওলা যেন তৌফিক দান করেন আমরা যেন রসুল আলে রসুলের জিকির কিয়ামত পর্যন্ত করতে পারি, এবং যে জিকির হুজুর রাসূল আল্লাহকে পছন্দ সেই জিকির হলো আলী আলী বলুন সুবহানাল্লাহ। সকলে মিলে আমরা সেই নারায়ে হায়দারির নজরানে আকীদত হিসাবে নারা লাগিয়ে বক্তব্য শেষ করব। কারণ রাসূলে পাকের জিকির আছে যে জিকরু আলী ইন ইবাদা, আলী কা জিকির হর হাল মে করনা ইবাদত হ্যায় বলুন সুবহানাল্লাহ। সকলে মিলে নিজের ঈমানকে মজবুত করার জন্য সকলে মিলে দোনো হাত বুলন্দ করকে পুরি কলেজে কে তাকত কে সাথ নারায়ে হায়দারি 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 হায়দারি।